হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জেবিন হোসে চলে আসলাম রেইনফরেস্ট পেজ থেকে একটা শর্ট ভিডিও নিয়ে। আজকে আমি খুব সুন্দর একটা গর্জিয়াস পিওর সুতির অরিজিনাল ইন্ডিয়ান গাঙ্গা থ্রি পিস পরে আসছি। থ্রি পিসটা হচ্ছে আনস্টিচ, তোমাকে বানিয়ে পড়তে হবে। ফুল থ্রি পিসের মধ্যে আরো 3টা কালার আছে, যা দেখার জন্য তোমাকে রেইনফরেস্ট পেজে লাইভ ফলো করতে হবে, ঠিক আছে? সো চলো দেখি ড্রেসের মধ্যে কি কি আছে। তার আগে ড্রেসের প্রাইসটা হচ্ছে 1150 টাকা, একদমই ফিক্সড, ঠিক আছে? সো আসো চলো দেখি ড্রেসটার মধ্যে ডিটেলসে কি কি আছে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার পরা ড্রেসটা, একদম অরিজিনাল ইন্ডিয়ান, একদম নিউ অ্যারাইভেল গাঙ্গা, হ্যাঁ, রয়্যাল ব্লু কালার, বডি 90 ইঞ্চি লং, 48 পর্যন্ত হবে। পিওর সুতি ডিপ একটা রয়্যাল ব্লুর মাঝখানে খুব সুন্দর করে হচ্ছে লাইট কফি কালার দিয়ে স্টেপ স্টেপ করে কি আছে বলো তো, প্রিন্ট করা আছে। এবং মাঝখানে থাকছে এরকম সুন্দর গর্জিয়াস ওয়েতে স্প্রিং এর কাজ, প্লাস হচ্ছে গিট করা হ্যান্ডলুমের কাজ করা এরকম সুন্দর করে, প্লাস হচ্ছে তোমার ডলারের কাজ করা আছে, এবং হচ্ছে তোমার পাতি সিকোয়েন্সের কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে? এন্ড হচ্ছে তোমার পুরো ড্রেসটা এরকম সুন্দর গর্জিয়াস ওয়েতে হচ্ছে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে দামানটা তো গর্জিয়াস ওয়েতে স্প্রিং, প্লাস হচ্ছে হ্যাঁ তোমার গিট করা হ্যান্ডলুমের কাজ করা আছে, ঠিক আছে, প্লাস ডলারের কাজ করা আছে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, সেম টু সেম এরকম কালার হবে। সো এই হচ্ছে তোমার ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্টটা, এবং এটার নিচে আমরা স্লিপ পাচ্ছি একদম ভাগ করা, হ্যাঁ, দুইটা এরকম পোর্শনে স্লিপ পাচ্ছি, সুন্দর আমার মতো একটা স্লিভ হয়ে যাবে, ঠিক আছে? থাকছে বিশাল বড় একটা নামাজি ওড়না, পিওর সুতির, হ্যাঁ, সেম কালারের, একদম হচ্ছে ব্লু কালারের সাথে এরকম সুন্দর করে কালার ম্যাচিং করে কিছু প্রিন্ট করা আছে, পাতা পাতা করা, এন্ড এখানে সুন্দর করে তুলসী কাটা লেসার করা আছে ফুল দোপাট্টা জুড়ে, ঠিক আছে? এন্ড থাকছে প্যান্টের কাপড় একদম পিওর সুতির মধ্যে, একদম আনস্টিচ থ্রি পিস তোমাকে বানিয়ে পড়তে হবে। প্রাইসটা 1150 টাকা। যা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে তোমার সঠিক ফোন নাম্বার, বাসায় অ্যাড্রেস রেইনফরেস্ট পেজে ইনবক্সে কনফার্ম করে ফেলবা। এন্ড যারা ভিডিও দেখতেছো অবশ্যই বেশি করে লাইক করবা, কমেন্ট করে ভিডিও শেয়ার করে ফেলবা। আল্লাহ হাফেজ।